কি ভাবছো কোথায় এটা? তাও আবার চিকেন ড্রামস্টিক 60 টাকায়। অসাধারণ খেতে ছিল, যেরকম মুচমুচে সেরকম সাইজেও বড়। উফ, ভেতরটা তো মাংসে ভরা আর খেতে সেরকমই লোকেশন কিন্তু বারাসাত অভিযান মাঠ কামাখ্যা মন্দিরের গেটের সামনে। আর এই কাকুর দোকানে তোমরা পেয়ে যাবে সব রকম ফ্রাইড আইটেম। দারুণ কিন্তু ব্যাপার। আর এই দেখো চিকেন বলটা দেখো, জাস্ট মাত্র 30 টাকা দাম। ভেতরে ভরে ভরে চিকেন স্টাফিং করা, আর 3টে মোটামুটি চিকেন বল পেট ভরিয়ে দেবে। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, 100 গ্রাম মাত্র 40 টাকায়। দেখো প্লেট ভর্তি চিকেন পকোড়া, খেতে তো দারুণ ছিল। আর হ্যাঁ, এই কাকুর কাছে তো মোটামুটি সব রকম ফ্রাইড আইটেম পেয়ে যাবে। কাকু কিন্তু বসে ঠিক কামাখ্যা মন্দির গেটের সামনে। মেনু কার্ড তোমাকে দিয়ে দেওয়া হলো। আমার বউ তো ব্যস্ত কুকুরকে খাওয়ানোর জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করো কিন্তু।